লেখক ও চিন্তক চিররঞ্জন সরকারের মতে মঙ্গল শব্দের অর্থ শুভ এবং কল্যাণ। এই কল্যাণ কোন একটি ধর্মের সম্পত্তি নয়, কিন্তু তবু সেই নামের মধ্যে আমরা ধর্মের ভাগাভাগি খুঁজে বেড়াচ্ছি। যে কোনো জাতিকে ধ্বংস করার প্রথম ধাপ হলো তার শব্দ কেড়ে নেয়া, তার প্রতীক কেড়ে নেয়া। আজ মঙ্গল যাচ্ছে, কাল বৈশাখ যাবে, পরশু হয়তো বাংলা ভাষাটুকুই থাকবে না। চিররঞ্জন একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় সতর্ক করেছেন। বলছেন, সংস্কৃতি যখন মরে যায়, ধর্ম আর নিরাপদ থাকে না। কারণ সংস্কৃতি মানুষকে সহনশীল হতে শেখায়। চারুকলার রং মাখা হাতকে শিকল পরিয়ে দিলে সেই হাত সুন্দর আঁকবে না, ধ্বংসের ইশারা দেবে। তিনি আরেকটি তীক্ষ্ণ পর্যবেক্ষণ রাখেন। তার আরেকটি লেখা খুব তীক্ষ্ণ মনে হয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে যে এই পুরো বিতর্কে কেউ আসলে উৎসবের আনন্দ নিয়ে ভাবছে না, সবাই ভাবছে শব্দটা বৈধ কিনা। এটি এক ধরনের শব্দ আমলাতন্ত্র, যেখানে প্রতিটি শব্দকে অনুমতি নিতে হয়, কারো অনুভূতিতে আঘাত করবে কিনা যাচাই করতে হয়। সংস্কৃতি প্রবাহমান নদীর মতো, তাকে তার মতো বইতে দিতে হয়। নদী শাসন করতে গেলে প্রমত্ত পদ্মার মতো করে মরে যাওয়া শুরু হয়। পান্তা খেয়ে দিন শুরু করাও যেমন বাঙালি সংস্কৃতির বাইরের কিছু নয়, তেমনি সেটাই একমাত্র বাঙালি সংস্কৃতি নয়। সার্বজনীন উৎসবের কোনো একক ও বাধ্যতামূলক আইটেম থাকে না, কিন্তু নতুনের প্রতি আবাহন, নতুন বছরের স্বপ্ন ও আকাঙ্ক্ষা এটি চিরন্তন। এই স্পর্শেই বছর শুরুর দিনটা ছুঁয়ে যায় ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাঙালির অন্তর। এই বোধটুকু টিকিয়ে রাখার দায়িত্ব কোনো রাষ্ট্রযন্ত্রের নয়, এটি সাধারণ মানুষের, প্রজন্মের পর প্রজন্মের। সংস্কৃতি কি শুধু শব্দে থাকে, নাকি থাকে মানুষের চেতনায়? যদি চেতনায় থাকে, তাহলে শব্দ বদলালেই কি সেটা বদলে যায়? বাংলার ঐতিহ্য কোনো রাজনীতিবিদদের অনুমোদনের অপেক্ষা রাখে না, কোনো আদালতের রায়েরও প্রয়োজন হয় না। এটি বেঁচে থাকে মানুষের স্মৃতিতে, গানে, রঙে, উৎসবে। প্রতিটি প্রজন্মের হাতে হাতে সঞ্চারিত হয়। বাধা আসবে, বিতর্ক হবে, কিন্তু যে সংস্কৃতির শিকড় মাটিতে গভীর, তাকে উপড়ে ফেলা সহজ নয়। আমরা বারবার তার প্রমাণ পেয়েছি। সবচেয়ে বড় কথা, একে যতই রাজনীতিকরণের চেষ্টা হোক না কেন, বাংলা অঞ্চলের মানুষ জানে এই উৎসব আসলে সবার। ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সংস্কৃতির বৈচিত্র্যই বাংলাদেশের আপনার আমার শক্তি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।